বন্ধুরা আজকে এসেছি পালসিট খারগ্রামে। তো এখানে সাউন্ড সেন্টার মোজাম বাজছে, সেই মোজামের ভিডিও আজকে আমরা দেখতে চলেছি। তো বন্ধুরা চলুন ভিডিও স্টার্ট করা যাক। One by one. তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো? ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অল সেট করে দেবেন এই ধরনের মাইক রিলেটেড ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।